এইট ফুডের আজকের চমক হচ্ছে এগলেস চকলেট ব্রাউনি কেক। দুর্দান্ত একটা রেসিপি যেটা নিয়ে চলে এসেছি আমি, প্রিয়াঙ্কা। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই চটজলদি প্রিপারেশনটা করে নেওয়া যাক বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। এবং সবচেয়ে মজাদার ব্যাপার, যেটা জানলে প্রায় সকলেই অবাক হয়ে যাবেন, কি বলবো, সেটা হচ্ছে যে ওভেন ছাড়া শুধুমাত্র প্রেশার কুকারে এই অ্যামেজিং চকলেট ব্রাউনি কেকটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন ঝট করে চট করে। এই জন্য আপনাদের কোনো বিটারও লাগছে না। খুব সিম্পল এবং ইজি ওয়েতে আমি এটা আপনাদেরকে বানানো শিখিয়ে দেবো, যেটা যে কোনো কেউ ট্রাই করতে পারেন। আর তারপর প্লেটে তো অবশ্যই সার্ভ করতে হচ্ছে, কারণ দেখেই যদি লোভ সামলানো না যায় তাহলে প্লেটে সার্ভ করে কেটে খাবো না, তা কি আর হয়? সেই জন্য অবশ্যই আপনাদেরকেও ট্রাই করতেই হচ্ছে এগলেস চকলেট ব্রাউনি কেক। শুরু করব আপনাদের সাথে রেসিপি শেয়ার করা, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে। প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন ফর ফার্দার নোটিফিকেশনস, কারণ আমি ঘন ঘন ভিডিওস আপলোড করতেই থাকি। আমার নতুন চ্যানেল এটি, সঙ্গে থাকবেন এবং আপনাদেরকে চাইব এই প্রচেষ্টায় আমার পাশে। প্লিজ সাবস্ক্রাইব এবং ফিল ফ্রি টু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। সো প্রথমে আপনাদেরকে বলে দিই আমাদের কি কি লাগছে এর জন্য। দই লাগছে, ময়দা, এবং এরপর লাগছে আমাদের চিনি, যেটা বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, রিফাইন্ড অয়েল, নুন, কনডেন্সড মিল্ক, বেকিং পাউডার, নর্মাল দুধ এবং কোকো পাউডার। এই সবটা নিয়ে আমরা কিন্তু প্রিপারেশনটা শুরু করব। যেহেতু আমি বললামই এটা হচ্ছে এগলেস চকলেট ব্রাউনি রেসিপি, সেহেতু আমি ডিম দিচ্ছি না। আপনারা চাইলে আপনারা কিন্তু প্রথমেই শুরুতে ডিম দিয়ে এটা শুরু করতে পারেন। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, এবং রিফাইন্ড অয়েল আমি নিয়েছি অলমোস্ট 1 কাপ, 1 কাপের থেকে একটু কম রিফাইন অয়েল। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পাউডার সুগার, গুঁড়ো করে রাখা চিনি। আপনারা নর্মাল চিনি সেটাকে মিক্সারে গ্রাইন্ড করে সেটাকে পাউডার ফর্মে করে নিতে পারেন। পাউডার সুগারটা দিয়ে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রিফাইন্ড অয়েলের মধ্যে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এবং এটা দেখুন আমি হাতার সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা হুইস্কার কিংবা বিটার থাকলে আপনারা কিন্তু সেটা দিয়েও করতে পারেন, বাট সবচেয়ে ইজি উপায় আমি দেখিয়ে দিচ্ছি, যাতে করে এটা আপনাদের বুঝতে সুবিধা হয় যে উই অল ক্যান কুক দিস অ্যামেজিং ডিশেস। এত ইজি প্রিপারেশন আমরা কিন্তু না ঘাবড়ে করতে পারি, সেই জন্য সবচেয়ে ইজি টেকনিকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দইটা, এবং দইটা দিয়েও কিন্তু আমি এটা ফেটিয়ে নিচ্ছি বেশ ভালো করে। সবটা দেখুন আমি গুলে নিচ্ছি ভালো করে, সবটা বিট করে নিতে হবে যাতে করে কোনো লাম্পস বা ধলে না থাকে। বিট করা হয়ে গেছে এবং একটু ফ্লাপি হয়ে গিয়েছে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ অফ ফ্লাওয়ার, 1 কাপ ময়দা। সবটা দিয়ে নিয়ে এবার সবটাকেই এটা চালিয়ে নিয়ে মিক্স করে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। মিক্সচারটা আমাদের এখন ঘন হয়ে এসছে, আর ঘন হয়ে আসার জন্য আমাদের যখন মুভ করতে এটাকে অসুবিধা হচ্ছে, তখন আমরা কিন্তু এর সাথে মিক্স করে দিলাম দুধ। আমি 2 প্রকারের দুধ এখানে ইউজ করছি, কনডেন্সড মিল্ক এবং নর্মাল লিকুইড কাউ মিল্ক। আপনারা চাইলে আপনারা শুধুমাত্র কনডেন্সড মিল্ক দিয়েও করতে পারেন, কিংবা আপনারা শুধুমাত্র দুধ দিয়েও করতে পারেন।
কনসিস্টেন্সি ওয়াইজ ডিপেন্ড করবে আপনারা কতটা মিল্কের মধ্যে অ্যাড করবেন। আমরা খুব বেশি মিল্ক অ্যাড করব না। আমরা এর মধ্যে অলমোস্ট 5 tablespoons অফ মিল্ক ওভারঅল ইউজ করলাম, দুটো দুধ মিলিয়ে, কনডেন্সড মিল্ক অ্যান্ড নর্মাল মিল্ক মিলিয়ে। এরপর সবটা দিয়ে আমাদের মিক্সচারটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ফেটাতে ফেটাতে আপনারা নিজেই বুঝতে পারবেন মিক্সচারটা অনেকটা লাইট এবং ফ্লাপি হয়ে উঠবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারের পর এর মধ্যে দিচ্ছি কোকো পাউডার এবং কোকো পাউডারের সাথে দিয়ে দিচ্ছি সল্ট, পিঞ্চ অফ সল্ট, এক চুটকি নুন। এই জায়গায় আপনারা কোকো পাউডারের সাথে যদি চান আপনারা কিন্তু চকলেট সিরাপও ইউজ করতে পারেন। চকলেট সিরাপ কীভাবে বাড়িতে প্রিপেয়ার করতে হয় শুধুমাত্র 3টে ইনগ্রিডিয়েন্টস দিয়ে, সেটা আমি অলরেডি শেয়ার করেছি, সেটা অলরেডি আমি দেখিয়ে নিয়েছি আমার প্রিভিয়াস একটা রেসিপিতে, যেটা চকো অরেঞ্জেস্ট আমন্ড কেক ছিল সেই রেসিপিতে। আপনারা যদি সেটা দেখতে চান অবশ্যই আপনাদের দেখবার সুবিধার জন্য আমি কিন্তু সেই লিঙ্কটা এই ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেবো, আপনারা দেখে নেবেন। আর কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা থাকলে যেরকম যা প্রথমেই বলেছি বন্ধুরা, ফিল ফ্রি টু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখুন কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। আর দেখতে তো এতটাই সুন্দর হয়েছে এক্ষুনি যে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু সেটা করলে হবে না, এটা অবশ্যই আমাদের কুক করতে হবে। তার জন্য আমাদেরকে এই মিক্সচারটা ট্রান্সফার করতে হবে একটি বলে, যেটা আমি করছি। এটাকে আমি পেপার কাট করে নিয়েছি এবং পেপার এর মধ্যে অয়েল গ্রিস করে মিক্সচারটা আমি ট্রান্সফার করে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা বাটার পেপার ইউজ করতে পারেন এবং নর্মাল যদি কোনো কাগজ ইউজ করেন আপনারা সেটাও করতে পারেন। এরপর একটি প্রিহিটেড প্রেশার কুকার 15 মিনিট ধরে আমি অলরেডি হিট করে নিয়েছিলাম, সেই প্রেশার কুকারে হুইসেলটা খুলে যাতে করে স্টিমটা বেরিয়ে আসতে পারে আমি এটা করে নিলাম। 30 মিনিটস পর ফিরে এসে দেখছি আমাদের কেকটা কিন্তু একেবারে হয়ে এসছে, কারণ আমার টুথপিকটা ভেতরে ইনসার্ট করাতে কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা আমার অলরেডি কুকড। এরপর কুকার থেকে কেকটি বার করে আনবো এবং কাগজটা খুলে নিয়ে এরপর আমি এটা একটু গ্লেজ করে দিয়েছি সৌন্দর্যের জন্য চকলেট সিরাপ দিয়ে এবং তার উপর চেরিজ দিয়ে সাজিয়েছি। এবং আরেকটু বেশি সুন্দর করবার জন্য যেটা করেছি সেটা হচ্ছে চেরিজের পাশাপাশি আমি কিন্তু চকলেটস দিয়েও এটার ওপরটা ডেকোরেট করে নিয়েছি। সো আপনারা আপনাদের পছন্দের মতন সাজিয়ে তুলতে পারেন আপনাদের এই চকলেট ব্রাউনি কেকটিকে। অ্যান্ড তারপর শুধুমাত্র এই ব্রাউনির পিসেসগুলো করে পরিবেশন করা এবং নিজের টেস্ট বাজকে ট্রিট করার অপেক্ষা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।